সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে একটা স্টিলের আলমারি কতদিন পর রঙের কাজ করাতে হবে এবং কতদিন পর রঙের কাজ করলে এই স্টিলের আলমারিগুলো ভালো থাকবে এবং সময় মতো রঙের কাজ না করলে এগুলো কি কি ক্ষতি হতে পারে, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এইখানে দেখছেন যে এখানে একটি পুরাতন স্টিলের আলমারি রয়েছে এবং বেশ পুরনো। এটা আমার মনে হয় অনেক বছর যাবতই রঙের কাজ করা হয় না এবং রিপেয়ার করা হয় না, যার কারণে এই আলমারিটার কি ক্ষতি হয়েছে এই বিষয়টা একটু আপনাদেরকে দেখাই। এইটা হলো এই আলমারির নিচের পায়া, যেটাকে আমরা পায়া বলি, বটমের নিচে থাকে। 4টি পায়াই নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এগুলো হলো সামনের অংশ, সামনের পায়াগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এগুলো আরেক পাশের পায়া, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এবার কথা বলি এগুলো কেন নষ্ট হলো, কারণটা কি। দেখুন, এগুলো হচ্ছে এমএস স্টিল দিয়ে তৈরি করা স্টিলের আলমারি। এগুলো সময় মতো রং না করলে মরিচা পড়ে ক্ষয় হয়ে যায়, আলমারিগুলো কিন্তু বাতিল হয়ে যায়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই আলমারিটা নষ্ট হয়েছে, ঠিক করা যাবে না? হ্যাঁ, অবশ্যই ঠিক করা যাবে, সেক্ষেত্রে কিন্তু খরচ হবে এবং ঠিক হলেও কিন্তু অরিজিনালের মতো কিন্তু ঠিক হয় না। এখন আপনি বলতে পারেন যে এগুলো কতদিন পর পর রঙের কাজ করালে ভালো থাকবে এবং কিভাবে ইউজ করলে ভালো থাকবে। দেখুন, একটা স্টিলের আলমারি আপনি যখনই কিনবেন তখন থেকে 4 থেকে 5 বছরের মধ্যে আপনাকে স্টিলের আলমারিগুলো কালার করতে হবে এবং টুকিটাকি কোনো রিপেয়ার কাজ থাকলে সেগুলো কিন্তু করিয়ে নিতে হবে। এবং এই আলমারিগুলো ব্যবহার করার সময় অবশ্যই এই যে পায়াগুলো দেখতে পাচ্ছেন, এই পায়াগুলোর নিচে কাঠ দিয়ে নেবেন, যাতে করে ফ্লোরের পানিগুলো এই আলমারির পায়াতে না লাগে। পানি লাগার কারণে কিন্তু আরো বেশি করে নষ্ট হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখুন, একটা আলমারির পায়া যখন স্বাভাবিকভাবে থাকে, ভালো থাকে, তখন ঠিক এইরকম থাকে, এইরকম ফিনিশিং থাকে। এটা কিন্তু মাটিতে একবারে বসে যায়নি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এইটার পায়া কিন্তু একেবারেই বসে গেছে, একেবারে বাতিল হয়ে গেছে, যার কারণে এখন এটা একটু অনেক খরচও হবে পায়াগুলো লাগাতে, আর কিন্তু নতুনের মতো কিন্তু ফিনিশিং হবে না। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিওটি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।